ছোট্ট বন্ধুরা, তোমরা সকলে বাস করো এই সুন্দর ভারতবর্ষের নানা রাজ্যে। প্রত্যেক রাজ্যের ভিন্ন ভিন্ন বৈচিত্র্য, বিচিত্র জীবনযাত্রা, বিচিত্র সব উৎসব। এই উৎসবগুলো আমরা মনের আনন্দে উপভোগ করি। কিন্তু এই উৎসবগুলো কী কারণে আমরা পালন করি, কোন কোন দেবদেবীর পুজো আমরা করে থাকি, সেই সম্পর্কে সকলের একটু জানবার প্রয়োজন আছে। আজ আমি কয়েকটি উৎসব নিয়ে কিছু কথা তোমাদের বলবো। প্রথমে বলি দুর্গাপুজো বা দশহরা। বঙ্গদেশের মহোৎসবে দুর্গাপুজোর নামটি আসে, সর্বজনের মনে সদা দুর্গোৎসবের আমেজ ভাসে। সন্তানসহ দুর্গামা যখন আসেন মর্তে পিতৃগৃহে, তাঁর আগমনে ধরায় তখন আনন্দের বন্যা বহে। নানা রকম আঙ্গিকে সাজিয়ে মায়ের আসনকে নব সাজে আলোক সজ্জায় বন্দনা করা হয় প্রতিমা মাকে। দুষ্ট দমনের প্রতীকরূপে থাকে অসুর নিধন। বিজয়িনী দুর্গা মায়ের রূপে প্রকাশিত হয় শান্তির স্মরণ। দশমী তিথিতে অন্য প্রদেশে দশহরা হয় পালন। রাবণ দহনে অশুভ গমনে হয় শান্তির শুভা। এবার বলি দীপাবলি বা দেওয়ালি। দিয়ার আলোকে সজ্জিত হয় উৎসব মুখর দীপাবলি। রঙিন আলোর ছটায় চমকিত হয় শহর ও শহরতলি। কালী পুজোর সমারোহে বঙ্গবাসী হয় মাতোয়ারা। অন্য প্রদেশে হয় দেওয়ালির দিনে লক্ষ্মী অলক্ষ্মীর পুজো সারা। বাজি চরকির চমকানিয়ার ছোটদের কলরব, আনন্দের ফোয়ারায় মুখরিত হয় খুশির এই উৎসব। কথিত আছে রামায়ণে রাম রাবণের যুদ্ধ শেষে বিজয়ী রামের গৃহে আগমন, সেই খুশিতেই দেওয়ালি আসে। জনমানবের মিলনোৎসবে জীবন হয় সুনন্দিত। আলোর পরশে নির্মল হাসিতে চারিদিক রয় সুশোভিত। এবার বলি গণেশ চতুর্থী। সকল বাধা বিপত্তিকে তুচ্ছ করে শুভারম্ভের সূচনা মেনে উৎসবের আঙ্গিকে গণেশ পুজো গণেশ ঠাকুরের শুভ জন্মদিনে। জ্ঞানের ঠাকুর গণেশ ঠাকুর মঙ্গলময়ের করুণা দানে মানব জাতির বিশ্বাসেতে শক্তি ও ভক্তিবোধ জাগায় মনে। আলোকমালায় ফুলের শোভাতে ঘরে বাইরে ঠাকুর পূজিত হন। নানা দেশে নানা উপচারে সবাই জ্ঞানের দেবতাকে করে আবাহন। এসো এই উৎসবকে সবাই চেনো, দোলযাত্রা বা হোলি। ফাগুন মাসের পূর্ণিমাতে রংবাহারি মিলন মেলা। দোল বা হোলি খেলছে সবে, ছোট বড় সবার খেলা। বিবাদ বেদনা সব কিছু ভুলে রাঙিয়ে দিয়ে সবার মন। থাকতে হবে সবার পাশে, অঙ্গীকার করে সর্বজন। অশুভ আবর্জনাকে দহন করে সূচনা হয় এই মিলনোৎসব। মানুষে মানুষে ভেদাভেদ ভুলে পালিত হয় এই আনন্দোৎসব। রাধাকৃষ্ণের হোলি খেলায় মাতন লাগে ভুবনে। জীবনটাকে ভরতে হবে হাসি খুশির নন্দনে। এবার বলি ওনাম। দক্ষিণ ভারতীয় উৎসব ওনাম নামে সুবিদিত। নববর্ষ আর নতুন ফসলের আগমনে হয় পালিত। পুরাণ মতে প্রিয় রাজা মহাবলী নিজ রাজ্যে আসেন যেদিন, উদযাপন করেন প্রজারা সব ওনাম নামের পার্বণ সেদিন। নানা প্রকার ব্যঞ্জন রন্ধনে গৃহে স্বজনের আগমনে চারিদিকে আনন্দের আমেজ, পালিত হয় উৎসব সযতনে। শোনে এবার আরেকটা উৎসব বিহু। আসাম রাজ্যের আনন্দোৎসব বিহু নামে পরিচিত। কৃষি ফলন ও নববর্ষাগমন যৌথ কারণে উদযাপিত। আনন্দ আর খুশির পরব, দূরে রেখে সব বাধা। কৃষি আবাহন বর্ষবরণ আশিস হয়ে যেন ঝরে সদা। পিঠে পুলি ভোজন আর গান বাজনার মাতন, হাসি খুশিতে জমে ওঠে পরব, সুখের পরশে ভরে জীবন। এবার শোনো, এই উৎসবকে তোমরা সবাই চেনো, পৌষ পার্বণ
বা পোঙ্গল। বঙ্গদেশে পৌষ মাসের শেষ দিবসের উৎসব এটি। পিঠেপুলির পরব বলে ধুমধামেতে নেই কত্রুটি। নানা রকম পায়েস আর বিভিন্ন পিঠের সমারোহে আনন্দের মধুর পরশে যেন খুশির ঢেউ ওঠে গৃহে গৃহে। পৌষ মাসের এই পুণ্যতিথিতে গ্রাম বাংলার মানুষজন সংসারের মঙ্গল বাসনাতে লক্ষ্মী মায়ের করে আবাহন। এই তিথিতে পুণ্যার্থীরা গঙ্গাসাগরে করেন পুণ্য স্নান। মহামিলন মেলা হেথায় বহু মুনি ঋষির দর্শন পান। দক্ষিণ ভারতে এই উৎসব পোঙ্গল নামে সুপরিচিত। সূর্যদেবের আরাধনাতে ভক্তিভরে পার্বণটি হয় পালিত। এবারের উৎসব তোমাদের সকলের চেনা, ঈদ উল ফিতর। পবিত্র এক ধর্মোৎসব ঈদ উল ফিতর নামে পরিচিত। আল্লাহর নামে রোজা ভঙ্গে শেষ দিনে হয় অনুষ্ঠিত। ত্যাগ ও সংযম পর্ব অবসান করে শুরু হয় প্রার্থনা। এটি একটি খুশির পরব, দূরীভূত হয় সব বেদনা। সুস্বাদু ভোজন, নবপরিধান, থাকে সব আয়োজন। মিলন হয় স্বজন ও বন্ধুর সাথে, সফল হয় পরবের সমাপন। এবার শোনো ছট পুজো। বিহার রাজ্যের উৎসবেতে মুখ্য উৎসব ছট পুজো। মিলনোৎসবে জনসমাগমে পালিত হয় এই পুজো। সূর্যদেবের জন্ম মাসে হয় ভক্তিসহ আরাধনা। উদিত সূর্য, অস্তমিত সূর্য দুই রূপেরই হয় বন্দনা। সুললিত বাদ্য আর শিশুদের উচ্ছ্বাস মুখরিত হয় চারিধার, যেন সুখী জীবনের আভাস। এবার বলি সকলের প্রিয় উৎসব বড়দিন। ডিসেম্বর মাস শুরু হলে হাতছানি দেয় বড়দিন। দিনটা যে মহা খুশির দিন, ভগবান যিশুর জন্মদিন। ডিসেম্বরের 25 তারিখ পালিত হয় এই জন্মোৎসব। প্রার্থনা সঙ্গীতে মুখরিত গির্জা, কণ্ঠ মেলায় ভক্ত সব। সজ্জিত ক্রিসমাস ট্রি, খুশির আবেশ ছড়ায় ঘরে বাইরে। কেকের সুগন্ধ আনন্দ পরশ লাগায় যেন ঘরে ঘরে। শিশুদের মনে জেগে ওঠে সান্টা ক্লজের হাসি ভরা মুখ। উপহারের ঝুলি সমেত হাজির সান্টা, দিতে শিশুদের অনাবিল সুখ। সারা বছরের আশা আনন্দ পূর্ণতা পায় এই বড়দিনে। শপথ করে সৎ চিন্তাধারাকে স্থান দিতে হবে তোমার মনে। এবার তোমাদের বলি, আমাদের এই জীবনটাতে সুখ দুঃখের চাকা ঘুরতে থাকে। মাঝে মাঝে এই উৎসবগুলো মোদের সুখের পরশে রাঙিয়ে রাখে। সকলের সাথে মিলে মিশে এই পূজা পার্বণের ক্ষণগুলিকে আনন্দ আবেশে ভরে তুলি আর আশার আলোয় জাগিয়ে রাখি আগামীর দিনগুলিকে।